নমস্কার, আমি তাপস। আজকে আমরা কথা বলবো প্রত্যেকটা চাকরির পরীক্ষায় আসা 10টি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। তোমরা যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি কারো কোনো অঙ্কে ডাউট থাকে নিচে কমেন্ট করবে, আমি কমেন্টে তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। চলো আমার প্রথম অঙ্ক দেখি কী লেখা আছে। যে 5টা টেবিল, ভালো করে অঙ্কটা পড়ো। 5টা টেবিল, 7টা চেয়ারের মূল্য কত আছে? 3,3350 টাকা। 4টা টেবিল, 3টা চেয়ারের মূল্য কত আছে? 1900 টাকা। অ্যান্সার আমাদের কী চাইছে? চেয়ারের মূল্য কত? ভালো করে অঙ্ক দেখেছো? এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় এসেছিল। চলো আমরা দেখবো অ্যান্সার আমরা কী করে বার করবো। আমরা দেখো অপনয়ন পদ্ধতিতে করবো। এখানে কী লেখা আছে? 5টা টেবিল, তাহলে টেবিলকে টি লিখছি। আর কী লেখা আছে? 7টা চেয়ার, চেয়ারকে আবার সি লিখছি। কত লেখা আছে? 3350 টাকা। ক্লিয়ার? এটা আমরা 1 নম্বর সময় করে যেরকম দিতাম লিখছি। তারপরে এখানে কত লেখা আছে? যে 4টা টেবিল, তাহলে 4T প্লাস 3টা চেয়ার 3C সমান কত দিয়েছে? 1900 টাকা। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। পরে আমরা কি করতাম? দেখো আমাদের এখানে অ্যান্সার কী আছে? চেয়ারের মূল্য কত? আমাদের অ্যান্সার কী আছে? চেয়ারের মূল্য। তাই আমি অ্যান্সার চাইছে চেয়ার, তাহলে আমরা টেবিলটাকে মিলাবো, তাহলে আমাদের চেয়ার বেড়ে যাবে। তাই দেখো টেবিলটা যদি আমরা মিলাতে যাই, এখানে টেবিল কত দিয়েছে? 5টা, এখানে কত আছে? 4টা। তার মানে আমরা কী করবো? উল্টা দিয়ে গুণ করতে হয়। তাহলে 4 দিয়ে করে উপরটায় গুণ করবো, 5 দিয়ে করে নিচেরটায় গুণ করবো। তাহলে 1 নাম্বার ইন্টু কত করবো? 1 নাম্বার ইন্টু 4 করবো। 2 নাম্বার ইন্টু কত করবো? 5 করবো। তাহলে আমাদের কী আসবে? দেখো 20T আসবে। প্লাস এখানে কত আসবে? 4 দিয়ে গুণ করলে 4 7 28 সি সমান 0। এটা 4 দিয়ে গুণ করে 4 5 20, 0 হাতে রইল 2, 3 4 12 দিয়ে 14, হাতে রইল 1, 3 4 12 1 13, 13,400 টাকা। তারপরে দেখো এখানে আমার কত গুণ করবো? 5 দিই, তাহলে কত হবে? 20T প্লাস এখানে কত আসবে? 3 5 15 সি সমান 5 19 কত হয়? 95, 5 19 কত হয়? 95, তাহলে কত হবে? 9,500 টাকা। তাই দেখো এরপর আমরা বিয়োগ করছি, তাহলে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এটা কাটিয়ে যাবে। তাহলে কত থাকছে? 13C সমান কত হচ্ছে? যদি আমরা বিয়োগ করি 0 0 9, আর এখানে কত হবে? 3 হবে। তাহলে আমাদের কত হলো? 3900। তাহলে আমরা কী পাচ্ছি? 13C সমান 3900। আর সি সমান কত হবে? 3900/13, তাহলে 3 13 কত হয়? 39। তার মানে কত হবে? 300 টাকা। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে? চেয়ারের মূল্য কত হবে? 300 টাকা। এটা আমাদের অ্যান্সার হবে। চলো আমরা পরের অঙ্ক দেখি কী আছে। তাই দেখো পরের অঙ্ক আমার সামনে কী আছে, ভালো করে বোঝার চেষ্টা করো কী আছে। একটা বস্তুর কী লেখা আছে? একটি বস্তুর উৎপাদন মূল্য হচ্ছে 350 টাকা। ভালো করে বোঝার চেষ্টা করো। একটা জিনিস তৈরি করতে কত খরচ হয়েছে? 350 টাকা। যদি কোনো বিক্রেতা ওই বস্তুটিকে 14% লাভে বিক্রি করতে চায়, তাহলে বস্তুটি বিক্রয় মূল্য কত হবে? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এবং সোজা অঙ্ক। ইম্পর্টেন্ট এবং সোজা অঙ্ক। দেখো কী বলেছে? সোজা জিনিস আছে। 350 টাকা একটা জিনিস তৈরি করতে লাগিয়েছে, সে 4% লাভে বিক্রি 14% লাভে বিক্রি করবে, তাহলে কত টাকায় বিক্রি করবে? এটা সোজা জিনিস। তাহলে জিনিসটার উৎপাদন মূল্য কত? 350 টাকা। এটা আমাদের দেওয়া আছে। তারপর দেখো 14% লাভ মানে কি? 14% লাভ মানে ভালো করে বোঝার চেষ্টা করো। 14% লাভ মানে কি? 100 টাকার একটা জিনিস সে বিক্রি করবে কত টাকা? 114 টাকা। এটা তো ক্লিয়ার। 14% লাভ মানে কি? 100 টাকার জিনিসটা 114 টাকায় বিক্রি করবে। তাহলে আমরা এখানে কী গেলো? 114 পেলাম, 100 পেলাম, এই দুটো জিনিস পেলাম। তাই দেখো এরপর তোমরা একটা জিনিস বলো যে 350 টাকার জিনিসটা যদি 14% লাভে বিক্রি করে, তাহলে বিক্রয় মূল্যটা 350-এর থেকে বেশি হবে না কম হবে? নিশ্চয়ই বিক্রয় মূল্য বেশি হবে। তাহলে বেশি হওয়া মানে কত হবে? 114/100 হবে। 114/100 হবে। কাটবো আমরা, কাটলে কত হবে? একটা শূন্য কাটবে, 5 দিয়ে কাটলে কত হবে? 5 7 35, আর 5 2 10। এখানে 5 দিয়ে কাটলে কত হবে? 5 2 10, আর এখানে কাটলে কত? 57। তাহলে এরপর আমরা গুণ করবো। 7 7 কত হয়? 9, হাতে রইলে 4, 5 9 35, 5 7 35, 4 49। তাহলে কত হলো? 399 টাকা। তাহলে অ্যান্সার কত হলো? 399। প্রথমের অ্যান্সার আমাদের হয়ে গেল। চলো আমরা পরের অঙ্ক দেখি কী আছে। তারপরে দেখো এরপরে আমরা 3 নম্বর অঙ্ক যদি দেখি আমরা কী আছে, কী লেখা আছে? একজন ফল বিক্রেতা। ভালো করে অঙ্কগুলো পড়ার চেষ্টা করো, না যদি বুঝতে পারবো অঙ্কটা আরেকবার রিভার্স করে দেখে নিয়ে বুঝতে পারবে। চলো পরের অঙ্ক দেখি কী লেখা আছে। একজন ফল বিক্রেতা কিছু আপেল রয়েছে। কি বলা আছে? একজন ফল বিক্রেতার কাছে কিছু আপেল রয়েছে। কতগুলো আপেল আমাদের বলা নাই, কী বলা আছে? তারপরে সে তার আপেল থেকে 40% আপেল বিক্রি করে দিয়েছে। তার 40% আপেল বিক্রি হয়ে গেছে, তবুও তার কাছে কতগুলো আপেল আছে? এখনও 420টা আপেল আছে। তাহলে বলছে যে বিক্রেতার কাছে শুরুতে কতগুলো আপেল ছিল, মানে মোট কতগুলো আপেল ছিল এটা বলতে চাইছে। ভালো করে বোঝার চেষ্টা করো। একটা লোকের কাছে আপেল ছিল, কিছু আপেল ছিল, সে কী করেছে? 40% আপেল বিক্রি করে দিছে।
40% আপেল বিক্রি করে দিয়েছে, তারপরে তার কাছে কতগুলো আপেল আছে? 420টা আপেল এখনও আছে। তাহলে বলতে চাইছে টোটাল আপেল কত ছিল? টোটাল আপেল মানে কত? 100% নিশ্চয়ই। তাহলে ভালো করে বোঝার চেষ্টা করো, 40% আপেল সে বিক্রি করে দিয়েছে, তাহলে তার কাছে আপেল আর কত পার্সেন্ট আছে? 60%। এটা তো বুঝতে পারছো, 40% আপেল সে কী করেছে? বিক্রি করে দিয়েছে। তাহলে টোটাল পার্সেন্ট যদি 100 হয়, তাহলে তার কাছে আপেল কত পার্সেন্ট আছে? এখনও 60% এখনও আপেল আছে। তাহলে আমরা লিখতে পারি যে 60% সমানেই 420 টাকা। কারণ দেখো 420টা আপেল এখনও আছে, তার মানে 60% আপেলে তো 420টা। তাহলে 1% সমান কত হবে? 1% সমান কম হবে। কম হওয়া মানে কী হবে? 420/60 হবে। আর টোটাল আপেল কত? 100%। 100% আপেল সমান কত হবে? ইন্টু 100 হবে। তাহলে একটা শূন্য কাটছে, 6 দিয়ে কাটলে কত হবে? 6 7 42 70। তার মানে কতগুলো আপেল ছিল টোটাল? 700টা আপেল। অ্যান্সার আমাদের কোনটা হবে? 4টা হবে। অ্যান্সার আমাদের কোনটা হবে? 4টা হবে। 400টা আপেল। চলো পরের অঙ্ক আমরা দেখি। এরপরে দেখো যেটা আমার সামনে দিয়ে আছে, কী লেখা আছে? ইম্পর্টেন্ট অঙ্ক সবগুলোই। কী লেখা আছে? এ একটি কাজ করতে 15 দিন সময় নেয়। এ কতদিন টাইম নিচ্ছে? এখানে লেখা আছে এ হচ্ছে 15 দিন টাইম নিচ্ছে। বি কাজটা করতে পারে 20 দিনে। বি কতদিনে করছে? তাহলে বি আমার সামনে কতদিন দিয়ে আছে? 20 দিন। তারপরে কী বলেছে? তারা একসাথে 4 দিন কাজ করেছে। 4 দিন কাজ করে তাহলে বাকি কত অংশ কাজ থাকবে? অ্যান্সার কী আছে? বাকি কত অংশ কাজ থাকবে। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? তাহলে দেখো এখানে কি লেখা আছে যে এ কতদিনে কাজ করে? 15 দিনে। বি কতদিনে করে? 20 দিনে। তাহলে দেখো 15 দিনে টোটাল কাজ করছে, তাহলে একদিনে কত করবে? বার করব। এ একদিনে কত কাজ করে? 1/15। আর বি একদিনে কত করে? বি একদিনে কত করে? 1/20। তাহলে দুজনে একদিনে কত করে? দুজনে একদিনে করে কত? 1/15 প্লাস 1/20। এত পর্যন্ত ক্লিয়ার হয়েছে? তাই দেখো লসাগু কত হবে আমাদের? 15 আর 20 লসাগু কত হয়? 60 হবে। তাহলে লসাগু যদি 60 হয়, 4/15 আর 3 এটা হবে। তার মানে কত হচ্ছে? 7/60। তাহলে তারা একদিনে কত কাজ করে? 7/60 কাজ করে। তাহলে তারা কি করেছে? 4 দিন কাজ করেছে। 4 দিন কাজ করলে কত করবে? এটা ইন্টু 4। তার মানে কত হবে? 28/60 এই কাজটা হয়ে গেছে। তাহলে বাকি কত আছে? তাহলে বাকি কাজ আমরা বিয়োগ করবো 1 থেকে। তাহলে 1 - 28/60। এটা বিয়োগ করলে কত হবে? 32/60 হবে। বিয়োগ করে দেখে নেবে তাহলে কত হবে? 32/60 কাটলে আমরা কত পাবো? যদি আমরা 4 দিয়ে কাটি, 4 8 32 আর 4 15 60, তাহলে কত হবে? 8/15। আমাদের অ্যান্সার কোনটা হবে? 8/15 কাজ এখনও বাকি আছে। 8/15 কাজ এখনও বাকি আছে। ক্লিয়ার হয়েছে তোমাদের? চলো পরের অঙ্ক আমরা দেখবো। পরের অঙ্ক সামনে কী হয় দেখো, যেটা আমরা দেখি কী লেখা আছে? একজন ব্যক্তি, ভালো করে দেখো, একজন ব্যক্তি ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদে কিছু টাকা ধার নিল। 3 বছর পরে শুধুমাত্র সুদ হিসাবে তাই কত দিতে হয়েছে? 5400 টাকা। তাহলে ওই ব্যক্তি যত টাকা ধার নিয়েছিল, কত টাকা ধার নিয়েছিল, এটা আমাদের অ্যান্সার চাইছে। কী কী দেওয়া আছে ভালো করে বোঝার চেষ্টা করো। কী কী দেওয়া আছে? ব্যক্তি হচ্ছে, টাইম কত দিয়ে আছে? টাইম দিয়েছে 3 বছর। টাইম কত দিয়েছে? 3 বছর। সুদের হার আয় সমান কত দিয়েছে? 12%। যেটা আমার দিয়ে আছে সেটা আমরা লিখছি। আর কি দিয়ে আছে? 3 বছরে মোট সুদ কত হয়েছে? 5400 টাকা। এইগুলো আমার দিয়ে আছে। এরপরে আমরা জানি তো সরল সুদের সূত্র কি, সবাই মনে রাখবে। সরল সুদের সূত্র হচ্ছে কি? যে আয়, বড় আয় সমান মানে মোট সুদ সমান কি হয়? পি মানে আসল ইন্টু টি, আর আয় মানে হচ্ছে সুদের হার বাই 100। এটা হচ্ছে সরল সুদের সূত্র। এটা তোমরা মনে রাখবে। যে কোনো অঙ্ক এইখান থেকে হয়ে যাবে সরল সুদের। তাহলে দেখো আমাদের যেগুলা দিয়ে আছে আমরা মান বসাবো। তাহলে আমার সামনে কী কী দিয়ে আছে যদি আমরা মান বসাই, তাহলে দেখো আমাদের কী দিয়ে আছে? যে টোটাল সুদ কত দিয়েছে? টোটাল সুদ দিয়েছে 5400 টাকা। সমান কত দিয়ে আছে? পি সমান কত দিয়ে আছে? পি আমাদের নাই, পি আমাদের বার করতে হবে ইন্টু পি। টি কত দিয়েছে? টাইম 3 দিয়ে আছে। আর সুদের হার কত দিয়েছে? 12%। তার মানে 12/100 এটা আমার দিয়ে আছে। তাহলে দেখো পি সমান কী হবে? যে 5400 ইন্টু এটা কত হবে? 100/12 উল্টে যাবে এই পাশে গেলে, ইন্টু কত হবে? 1/, এটাও উল্টে যাবে, 1/3 হবে। এরপর আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে কী হবে? দেখো 3 18 কত হয়? 54, মানে 1800 হচ্ছে। এটা যদি আবার কাটলে কত হবে? 2 হবে। এটা কত হবে? 6 দিয়ে কাটলে 3 6 18, 300 হবে। এটা কাটলে কত হবে? আবার 300 কে 150 হবে। তার মানে কত হবে?
15,000, তার মানে অ্যান্সার আমার কত হবে 15,000 টাকা। তাহলে আমার 15,000 কোথায় আছে, এইখানে আছে। তোমরা এই কাটাকাটিটা ঠিক করে নেবে। এটা আমার কত হচ্ছে 15,000। চলো আমরা পরের অঙ্ক দেখি। পরের অঙ্ক আমার সামনে কী আছে দেখো, ভালো করে বোঝার চেষ্টা করো কী দিয়ে আছে। একদম সোজা জিনিস আছে। কী লেখা আছে, একজন ব্যাটসম্যান 110 রান করলো, যার মধ্যে 3টা হচ্ছে বাউন্ডারি, 4টা হচ্ছে ওভার বাউন্ডারি, তাহলে কত শতাংশ রান সে দৌড়ে করেছিল? অঙ্কটা ক্লিয়ার হয়েছে? একজন ব্যাটসম্যান কী করেছে, 110 রান করেছে, 110 রান করেছে, তার মধ্যে 3টা কি বাউন্ডারি, মানে কি 4, তাহলে 3টা বাউন্ডারি 4, 3টা 4 মানে কত, 3 4 12 রান। আর কি বলেছে, 4টা ওভার বাউন্ডারি মানে কত 6, এটা সবাই জানি আমরা। তাহলে 8টা ওভার বাউন্ডারি, 8 × 6, তাহলে কত হবে 48। 6টা কত হয় 48। টোটাল কত রান করেছে 60। তাই দেখো টোটাল সে কত রান করেছিল 110, তার মধ্যে বাউন্ডারি থেকে কত আসছে, বাউন্ডারি থেকে আসছে 60 রান, তাহলে বাকি কত রান আছে 110 - 60। এই 50 রানকে সে কী করেছে, দৌড়ি কমপ্লিট করেছে, 1 2 এরকম করি। তার মানে দেখো 50 রান আছে দৌড়ি কমপ্লিট করেছে, কতর মধ্যে 110-এর মধ্যে, তাহলে পার্সেন্টেজ করলে কত হবে ইন্টু 100 হবে। তাহলে কাটো, এটা কাটলে কত হবে, 0 0 কাটিয়ে যাবে, তার মানে কত হবে 500/11। তার মানে যদি আমরা করি কত হবে 4 11 কত হবে 44, 60 থাকবে কত হবে 5 11 55, 5/11, তার মানে কত হবে 45 পূর্ণ। এটা আমাদের অ্যান্সার হবে, অ্যান্সার 2 হবে। অঙ্কটা ক্লিয়ার হয়েছে? না যদি বুঝতে পারো আবার একবার দেখে নেবে, বুঝতে পারবে। চলো আমরা পরের অঙ্ক দেখি। একটি ক্রিকেট খেলার প্রথম 10 ওভারে কত রান রেট ছিল কত 3.2, তার মানে কি প্রত্যেক ওভারে গড়ে 3.2 করে রান করেছে। তাহলে 10 দেখো রান রেট কত 3.2, তাহলে প্রত্যেক ওভারে যদি 3.2 রান হয় তাহলে 10 ওভারে কত হয়েছে 32 রান। এটা ক্লিয়ার হয়েছে। রান রেট মানে কি এক ওভারে যে রানটা গড়ে হয় সেটাকে রান রেট বলি আমরা জানি সবাই। তাহলে কি প্রথম 10 ওভার রান রেট কত ছিল 3.2, তার মানে প্রথম 10 ওভারে কত রান হয়েছিল 32 রান। এটা ক্লিয়ার হয়েছে। তারপরে কি বলা আছে দেখো, যে 40 ওভারে বা তাহলে টোটাল কত 50 ওভারের খেলা হয় আমাদের ওয়ান ডে, তাহলে 10 ওভার কি রান রেট কত ছিল, প্রথম 10 ওভার রান রেট কত ছিল 3.2, তাহলে বাকি 40 ওভার রান রেট কত হবে বলছে, রান রেট কত হলে বাকি 40 ওভার রান রেট কত হলে টোটাল কত রান হবে বলেছে 232 রান। তাই দেখো প্রথম 10 ওভারে কত রান হয়ে গেছে 32 রান হয়ে গেছে, তাহলে বাকি 40 ওভারে কত রান হবে 282 -32, বাকি 10 ওভারে এই রানটা করতে হবে, তার মানে কত রান করতে হবে 250 রান কত ওভার করতে হবে 40, তার মানে রান রেট কত হবে 250/40, কাটলে আমাদের কত হবে যে 25/4, মানে কত পূর্ণ করলে কত হবে 6.25, তার মানে কত হবে 6.25। তাহলে বাকি 40 ওভার রান রেট কত হবে 6.25। চলো পরের অঙ্ক আমরা দেখি। পরের অঙ্ক সামনে কি আসছে, একজন কি বলেছে বিক্রেতা 5 মাসে, প্রথম মাসে কি 6,435 টাকা, দ্বিতীয় মাসে কত 6,927 টাকা, তৃতীয় মাসে কত 6,855 টাকা, চতুর্থ মাসে 7,230 টাকা এবং পঞ্চম মাসে কত বলেছে যে 6,562 টাকা বিক্রি করেছে। তাহলে কি বলেছে ষষ্ঠ মাসে কত টাকা বিক্রি করলে ব্যবসায় গড়ে 6 মাসে তার হচ্ছে এত টাকা 6,500 টাকা বিক্রি হবে। এটা আমার অঙ্কটা বলেছে। তার মানে কি বলেছে, অঙ্কটা ভালো করে বোঝার চেষ্টা করো। কি বলেছে যে এক ব্যক্তি 5 মাসে যে টাকাটা বিক্রি করে সেটা আমাদের দেওয়া আছে, সে কি বলেছে 6 নম্বর মাসে কত টাকার বিক্রি করলে তার গড় হবে এই টাকাটা, তার মানে গড় 6 মাসের গড় কত দিয়ে আছে, 6 মাসের গড় কত দিয়ে আছে যে 6,500 টাকা, এটা গড়া বিক্রি করবে। তাহলে 6 মাসের মোটটা কত টাকা হবে, তাহলে 6,500 × 6 গুণ করলে কত হবে 0 0 5 6 কত হয় 30 0 হাতে রইল 3, 6 6 36 3 39, তাহলে 6 মাসে কত টাকার বিক্রি করবে 39,000 টাকার। তাহলে সে 5 মাসে কত টাকার বিক্রি করে দিছে, এখানে এগুলো দেওয়া আছে, এগুলো সব যোগ করবো আমরা। তাহলে প্রথম মাসে কত টাকার বিক্রি করেছে 6,435 টাকা, প্লাস দ্বিতীয় মাসে কত টাকা বিক্রি করেছে 6,927 টাকা, তৃতীয় মাসে কত করেছে 6,855 টাকা, তৃতীয় মাসে কত করেছে 7,230 টাকা, পঞ্চম মাসে কত করেছে 6,562 টাকা। এটা দেওয়া আছে আমার, সবগুলো যোগ করবো। তাহলে কত 5 2 7, 7 7 14, 14 আর 9 হচ্ছে 19, 9 হাতে রইল 1, 6 কে 7, 7 3 10, 10 5
15, 15 দিয়ে 17, 17 3 20 শূন্য হাতের হলো 2, 5 দিয়ে 7, 7 দিয়ে 9, 9 আর 8 হচ্ছে 17, 17 9 26, 30 শূন্য হাতের হলো 3, তাহলে 9 16 22 28 34, তাহলে কত হলো 34,009 টাকা। তাহলে এখানে টোটাল কত টাকার বিক্রি করতে হবে? 39,000 টাকার। কত টাকার বিক্রি করে দিছে এটা তাহলে বিয়োগ করলে হয়ে যাবে, বিয়োগ করবো 34,900 টাকা, তাহলে বিয়োগ করলে কত হবে? 1 হবে। তারপরে হাতে রইলো 1, 9, হাতে রইলো আবার 1, 9, তাহলে এখানে বিয়োগ করলে কত? 4 একে 5, কত হবে? 4,991 টাকা। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? 4,991 টাকা। সোজা ছিল। চলো পরের অঙ্ক আমরা দেখবো কী আছে। পরের অঙ্ক দেখো সোজা আছে, ভালো করে দেখো কী লেখা আছে। যদি এক্সের 16%, কী লেখা আছে? এক্সের 16%-এর সমান, এক্সের 16%-এর সমান 48-এর 12%। আমরা যদি লিখি এক্সের 16% মানে কি? এক্স ইন্টু 16/100 সমান কি বলা আছে? যে 48-এর 12%, তাহলে 48 ইন্টু 12/100, তাহলে আমার অ্যান্সার কী যাইছে? যে এক্সের মান কত হবে? তাহলে এক্স মান কত হবে আমরা বলতে পারি যে 48 ইন্টু 12/100 ইন্টু এইটা এই পাশে গেলে কী হবে? 100/16 হয়ে যাবে। তাহলে 100 100 কাটিয়ে যাবে, এটা 4 দিয়ে কাটলে কত? 3 4 12, 4 4 16, 4 12 আবার কত হয়? 48। তাহলে এক্স সমান কত পাচ্ছি? 12 ইন্টু 3 মানে 36। তাহলে আমাদের অ্যান্সার কী বেরোলে? এক্স সমান কত পাচ্ছি আমরা? 36 আমাদের অপশান 2 নম্বর অপশান। 12 36 হবে। চলো পরের অঙ্ক দেখি। পরের অঙ্ক পরে আমাদের কী আছে? একজন দোকানি, কী লেখা আছে? একজন দোকানি ক্রয় মূল্যের উপর যত টাকা কিনে তার উপরে কত টাকা লাভ করে? 22.5 টাকা লাভ করে। তারপরে কি বলেছে? যদি এক সপ্তাহে তার বিক্রি এত টাকার হয় তাহলে কত টাকা লাভ করেছে। আবার পড়ে দিচ্ছি, একজন দোকানে কত টাকা লাভে বিক্রি করে? 22.5 টাকা লাভের বিক্রি করে। সে 392 টাকায় জিনিস বিক্রি করেছে, তার কত টাকা লাভ হয়েছে? 392 টাকায় জিনিস বিক্রি করেছে, তার মধ্যে কত টাকা লাভ করেছে। তার মানে দেখো এর মধ্যে তার লাভ আছে 392 টাকায় যখন জিনিস বিক্রি করে তার মধ্যে কিছু টাকা সে লাভ করেছে। কত টাকা লাভ করেছে এটা আমাকে বার করতে বলেছে। চলো আমরা বার করার চেষ্টা করব। তাহলে আমার কত টাকা লাভ করে? 22.5 টাকা লাভ করে। তাহলে 100 টাকার জিনিসটাই সে কত টাকায় বিক্রি করে? 122.5 টাকায় বিক্রি করে। তাই দেখো আমরা এই 22.5 টাকা লাভ থেকে দুটো জিনিস পেলাম, 100 টাকা পেলাম আর 122.5 পেলাম। এরপরে তোমরা একটা কথা বলো যে 392 টাকায় যে জিনিসটা সে বিক্রি করেছে তার যেহেতু লাভ হয়েছে তার মানে ক্রয় মূল্য কম ছিল। তাহলে ক্রয় মূল্য যদি কম থাকে, কম থাকা মানে কি? ছোটোটা উপরে হবে। ক্রয় মূল্য কী ছিল? কম ছিল, এটা হবে। তাহলে এই পয়েন্টটা তুললে উপরে আমার একটা শূন্য হবে। তাহলে আমরা কাটবো এরপরে 25 দিয়ে কাটলে কত হয়? 4 25 40 হবে। আর এটা যদি 25 দিয়ে কাটে এটা কত হবে? 49 হবে। তারপর দেখে এটা 7 দিয়ে কাটলে 7 7 49, এটা 7 দিয়ে কাটলে কত হবে? 5 7 35 42 থাকতে 6 7 42। আবার যদি কটে কত হবে? 7 8 56, তার মানে কত হচ্ছে? 4 8 32। তাহলে তার ক্রয় মূল্য কত ছিল? তার ক্রয় মূল্য কত ছিল? 320 টাকা। তাহলে 320 টাকায় সে কিনেছিল আর বিক্রি করেছে কত টাকায়? 392 টাকা। তাহলে লাভ করেছে কত? তাহলে লাভ সমান কত হবে? যে 392 মাইনাস কত হবে? 320 টাকা। তাহলে কত টাকা লাভ করছে সে? 72 টাকা। অ্যান্সার আমাদের কোনটা আছে? 3 নম্বর অপশান আমার আছে 72 টাকা। চলো আমরা পরের অঙ্ক দেখি। ওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিও কারো কোনো ডাউট থাকে নিচে কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্টে অ্যান্সার করে দেবো। চলো বন্ধুরা, থ্যাংক ইউ।